হ্যালো গাইজ, আমার এমজি হোমিওপ্যাথি চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। বর্তমানে এখন বর্ষাকাল, তো এই বর্ষাকালে সমস্ত মানুষের শরীরেই সবসময়ের জন্য ঠান্ডা সর্দি কাশি লেগেই থাকে। আর অন্যদিকে সারা পৃথিবী জুড়ে যে মরণ ভাইরাসের আক্রমণ বাড়ছে, তার থেকে বাঁচতে হলে আমাদের এই শরীরকে সুস্থ সবল রাখতে হবে এবং ঠান্ডা সর্দি কাশি যেন শরীরে না ঢুকতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। এই ঠান্ডা সর্দি কাশি যাতে মানুষের শরীরে না ঢুকতে পারে তার জন্য আমি একটি সম্পূর্ণ ন্যাচারাল ভেজিটেবল থেকে প্রস্তুত করা একটি মেডিসিন সম্বন্ধে আলোচনা করব, তার গুণ সম্বন্ধে আলোচনা করব এবং কার্যকারিতা কী সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যেসব বন্ধুরা আমার চ্যানেলের নতুন দর্শক আছো তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, কারণ এই রকম নিত্য নতুন কোনো ভিডিও আপডেট দিলে তোমাদের কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যাবে এবং তোমরা সহজেই সেটা দেখে নিতে পারবে। চলো বন্ধুরা, তাহলে শুরু করা যাক। এই ন্যাচারাল ভেজিটেবল হচ্ছে পেঁয়াজ। এই পেঁয়াজ থেকে প্রস্তুত করা একটি গুরুত্বপূর্ণ মেডিসিন যার নাম হচ্ছে অ্যালিয়াম সেপা। এই অ্যালিয়াম সেপার কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে, যেগুলি হচ্ছে নাক, চোখ দিয়ে জল পড়া, অনবরত হাঁচি হওয়া, চোখে প্রচণ্ড পরিমাণে জ্বালা পোড়া হতে থাকবে, চোখ কড়কড় করা, চোখের পাতা ফোলা, উপরের ঠোঁটে এবং নাকে ঘা এবং নাক মুখ হেজে যাওয়া ইত্যাদি দেখা যায়। এছাড়া সর্দি কাশিতে অ্যালিয়াম সেপা ভীষণভাবে কাজ করে থাকে। এই রোগের তরুণ অবস্থায় কখনো কখনো গলা ধরে যায়, কথা বলতে পারে না, গলায় প্রচণ্ড পরিমাণে ব্যথা বেদনা দেখা যায়, অত্যন্ত কাশি হয়, কাশতে কাশতে অনেক সময় দেখা যায় গলা ব্যথা হয়ে যায় বা গলার রগ ছিঁড়ে যায় এবং কাশতে কাশতে চোখ দিয়ে অনেক সময় জল পড়ে এবং ঠান্ডা লেগে সর্দি, কানে প্রচণ্ড পরিমাণে ব্যথা, সেই ব্যথা কানের ভিতর দিয়ে গলা পর্যন্ত প্রসারিত হয়। এছাড়াও শিশুদের কানের ব্যথায় ভীষণভাবে কাজ করে থাকে। তো এই ঠান্ডা বা সর্দি কাশির জন্য অ্যালিয়াম সেপা ভীষণভাবে কাজ করে থাকে। এছাড়াও এর অন্যান্য কিছু কাজ রয়েছে, যেমন হচ্ছে পলিপাস। এটি নাকের মধ্যে পেঁয়াজের কোষের মতো এক প্রকার লাল উদ্ভিদের সৃষ্টি হয় এবং মাথা প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, শরীর ব্যথা হয়, জ্বর জ্বর ভাব থাকে ইত্যাদি ক্ষেত্রে বিশেষভাবে উপকারে আসে এই অ্যালিয়াম সেপা। এছাড়াও স্নায়ুশূল বেদনার ক্ষেত্রেও অ্যালিয়াম সেপা বিশেষভাবে কাজ করে থাকে। স্নায়ুতে আঘাত লাগা হেতু স্নায়ুশূল বেদনা বা পুরাতন স্নায়ু প্রদাহে এটি ভীষণভাবে কাজ করে থাকে। এছাড়াও রয়েছে পেটের সমস্যার জন্য, যেমন হচ্ছে পাকস্থলীর শেষের দিকে এবং ক্ষুদ্রান্তের গোড়ায় প্রচণ্ড বেদনা দেখা যায়। এছাড়াও ঢেকুর ওঠে, গা বমি বমি ভাব আসে, পেটে গড়গড় করে ডাকে এবং দুর্গন্ধ বায়ু নিঃসরণ হয় এবং মলদ্বারে খোঁচামারা বেদনা, চুলকানি, গরম বোধ ইত্যাদি লক্ষণে বিশেষভাবে কাজ করে থাকে এই অ্যালিয়াম সেপা মেডিসিনটি। এই মেডিসিনের ব্যথা খুবই তীক্ষ্ণ বেদনা দেখা যায়, যেমন এটা অনেক জায়গায় হতে পারে, যেমন হচ্ছে মুখে, মাথায়, ঘাড়ে, বুকে, পেটে এবং দেহের চারিদিকে সঞ্চারিত হয়ে যায়। এই ব্যথা যেখানেই দেখা যাক না কেন তার আশপাশের সমস্ত অঙ্গ ব্যথায় শিরশির করে ওঠে। এই মেডিসিনটি এই সব কারণে যদি ব্যবহার করা হয় তাহলে ভীষণভাবে উপকার পাওয়া যায়। তো ঠান্ডা সর্দি কাশির জন্য এই মেডিসিনটি ভীষণভাবে কাজ করে থাকে। যে কোনো কন্ডিশনে ঠান্ডা সর্দি কাশি যে লক্ষণগুলো বললাম যদি থেকে থাকে তাহলে অবশ্যই এই লক্ষণে এই অ্যালিয়াম সেপা মেডিসিনটি ব্যবহার করা যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।